ভুতুরে বুয়ায় জিন ভূতের আক্রমণে মৃত্যুর মুখোমুখি। কি হরে? নো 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 নো। বন্ধুরা একদম ক্যামেরা সেট করে আজকে বসে পড়েছি, বুঝলে? মানে আগে থেকে আর কোনো রকম কোনো কিছু সিন সিনারি আগে থেকে বলতে পারবো না, কেননা কী হবে নিজে জানি না। এখন এরকমই চলবে কিছুদিন, মানে বুঝতে পারছি না, আইডিয়া কিছু নেই। তোমরা ইনস্টাগ্রাম আর আমার মেসেঞ্জারে কিছু কিছু আইডিয়া দাও। হ্যাঁ, আমি আইডিয়া কিছু পাচ্ছি না মনের মধ্যে, কীভাবে রাগানো যায়, বুঝলে? তোমাদের আইডিয়াটা একটুখানি চাই, দিলে ভালো হবে। আর তোমাদের নাম যারা যারা আইডিয়া দেবে সবার নাম আমি বলবো। হ্যাঁ প্লিজ একটু আইডিয়া দিও বস। আমি নাহলে একদম মানে মানে খুব একা হয়ে পড়েছি। আইডিয়ার মাথা থেকে খুব মানে শেষ, ভান্ডার শেষ বলতে গেলে। ঠিক আছে, চলো শুয়ে পড়ি, তারপর দেখা যাবে কী হয়। কী করবো কিছু বোঝা যাচ্ছে না। বাবা ফোনটাও ফেলে রেখে গেছে, যা পারে হুকিয়ে। আর বন্ধুরা আমাদের ভিডিও তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর আমাদের পাশে থাকবে। হ্যাঁ তো চলো দেখবে, আমাদের ভিডিও মজা নেবে। আর পুরাতন অনেক অনেক ভিডিও আছে, অনেক রকমভাবে আমরা মানে হাসানোর চেষ্টা করেছি। সব রকমভাবে তোমরা ভিডিও দেখতে পাবে। চ্যানেলের প্রত্যেক কটা ভিডিও ফলো করো, হেসে হেসে পাগলা হয়ে যাবে। তো চলো আইডিয়া দাও, আমাদের সঙ্গে থাকো। সবাইকে ধন্যবাদ অনেক, আমাদের চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল দেখছো। 5 minutes later. বিচ্ছিরি কদিন পর এমন খাওয়া দাওয়া হচ্ছে না। অল্প অল্প খাবে, অল্প অল্প ভাবে থাকবে। তুমি এক কথা ছোট আর বলো না, অল্প অল্প তোমার থেকে অল্পই খাই আমি। রাত্রিবেলা আসলে অল্প খেতে হয়, দুপুরবেলায় ভরা পেট খাও, রাত্রিবেলা অল্প খাও, ভালো থাকবে শরীর। কি আমি কি দুপুরবেলা এক মাসের খাওয়া খেয়ে দুপুরবেলায় খেলে কি হয়, দুপুরবেলায় খেলে হজম করার জন্য কাজকর্ম করতে পারবে। আর রাত্রিবেলা খেলে হজম হবে না, ঘুমিয়ে পড়বে, শুয়ে পড়বে, ব্যাস হয়ে গেল। আমি জানি আমি তোমার থেকে কম খাই, ফালতু লোকের সঙ্গে অত ইয়ে করতো, যেখানে সেখানে রাস্তাঘাটে সব জায়গায় খালি আমি বলবেন আমি জানা আবার উনি একটুখানি খায়, আমি যেন এক গাদা খাই। লাইট অফ করো, শুয়ে পড়ো, ভালো লাগছে না, ফোনটা অত ব্যথা হচ্ছে। কদিন ধর যা চলছে, তো দিদি দিদি ছিল, আমার রান্না চিন্তাটা ছিল না, রান্নাগুলো করছিল। যেটা যার কাজ সেটা করতে হবে। সেটা নিশ্চয়ই, যেমন তোমার ফোন নিয়ে গজাগজি করা কাজ তোমার করতে হবে। তোমার সারাদিন সকাল থেকে সন্ধ্যা অবধি তুমি লাইট অফ করে দাও। লাইট অফ করো না, দাঁড়াও। আজকে লাইট বন্ধ করা যাবে না। খুব যন্ত্রণা হচ্ছে, আমি শোবো। দাঁড়াও না বলছি। অনেকক্ষণ ধরে দেখছি আমি, ওটা জ্বালিয়ে দেবো না, তখন রক্ত একটা হবে। চালু করো, চালু করো, চালু করো। আরে চালু করো, কি বলো, চালু করো। ভূতের সিরিয়াল চালু না, চালু। তোর কি বলেছো সব দেখতে ভালো লাগে। আরে লাইট জ্বালা, আমি একটু পরে বন্ধ করে দেবো। লাইট জ্বালা। দেখো মানে সত্যিকারের ভূত দেখতে পেয়েছে এরা। তুমি দেখো যত ভাঙতা বাজি বলতে পারো। এই দেখো গাছ কিরম হচ্ছে, দেখো। এই দেখো এরা ভূতের মানে সত্যি কথা বলছি, এরা ভূতের মানে এ করে গো, রিসার্চ করে। তুই কখন লাইট অফ করো আমি জানতে পারি কি? হ্যাঁ আজ লাইট অফ করবো না। কেউ ঘুমাতে পারে লাইট জ্বেলে 14টা? শালা
এইটা দেখো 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 আমি চল ঘুমাবো সরে যাও দাও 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 দাঁড়াও দাঁড়াও না ধর বুঝে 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 Ay, বুঝে ay, mami, gilio, ay. বুঝছো সব ধরুন সাজানো দুটো একটা কিরম একটা ঝাপসা মতো ছবি দেখতে পাচ্ছিল না জায়গাটা দেখো শুধু কিরম যায় ওই দেখ ওই বাবা যা করা তুমি করবে আমি শুনছি আমার বিশ্বাস করো না লাইট অফ করে দেবো 4 moments later. এই দেখো এই দেখো ঘুমাচ্ছ কি করবো এই দেখো এই ওফ কি হলো নাকি ভয় লাগছে গো ভালো হয়েছে আমার কোনো কিছু দেখে ভয় লাগে না শুধু ভূতের খুব ভয় লাগে আমার ঘুমা সত্যি কথা বলছি আমি রাজি না তুমি শোনো খুব ভয় লাগছে গো, খুব ভয় লাগছে খুব ভয় লাগছে কে দেখতে পারলো যে আমার পা Many tic tacs later. চুপ করো এমনি লাইটের জন্য ঘুমোতে পারছি না চুপ করো Fiore. ओ भाई मारो मुझे मारो मारो मुझे मारो मारो नहीं ये मजाक हो रहा है एक सेकंड यार मजाक हो এই এই উঠবে ওঠো তুমি ওঠো ওঠো গা জ্বর হলে ওঠো এই তোমার না ঘুমোনোর ইচ্ছা হয় না তুমি বাইরে যাও আমার শুধু দাও একটু যাও তুমি বাইরে যাও কি হলো কি হয়েছে কিচ্ছু হয়নি তুমি বাইরে গিয়ে এসো আমার শুতে দাও একটু আমি পাচ্ছি না যা বাইরে গিয়ে এসো নইলে ঘরে গিয়ে এসো যাও কি হয়েছে একটু শুতে দাও না একটু ঘুমা দাও এই গা গা করে লাইট জ্বালিয়ে রেখেছো তার উপর আবার ফের গান গাচ্ছ তুমি
কে নাক ডাকছে? আমি নাক ডাকি না। তুমি ডাকো না তো। আমি তো বলছি আমার কোমরটা বিশাল যন্ত্রণা করছে, তুমি ওই ঘরে গিয়ে শুয়ে যাও। ঘুমাও তো, ফালতু তুমি বাবু। এমনিতে ভয় লাগছে বলছি রাত্রিবেলা। ভয় লাগছে তো ওরম কেন করছো? ছাড়ো, তুমি ছাড়ো, ছাড়বে। ছাড়ো। Bonk. Bonk. ইয়ার কি হচ্ছে বললে বোঝে না। ভালো লাগে না বলে দিচ্ছে আমার। রাত্রিবেলা ঘুমাচ্ছে তুমি বারবার তুলে দিচ্ছ আমাকে, বিরক্ত লাগছে আমার। কি মনে করে গেছো তুমি আমার? হ্যাঁ, সবসময় আর কি মারা নাকি? আমি তো ঘুমাচ্ছি, তুমি কেন মারছো আমাকে? Bonk. তোমার হাত পা চালানোর জন্য আমার ভালো লাগে না। আমি তোমার একটা ক্লিয়ার কথা জিজ্ঞেস করছি, আমি কি এখান থেকে চলে যাবো? Bonk. চলে যাবো কি আমি এখান থেকে? Bonk. তুমি আমার মারছো কেন? তোমার যদি আমায় নিয়ে কোনো অসুবিধা হয় তুমি বলে দাও। সবসময় কিন্তু বাঁচড়ামো মারবে না, মানুষ সবসময় সহ্যের মুডে থাকে না। তুই সবসময় আমাকে খেলা। क्या बोला तूने? ঘুমাচ্ছি, তোমার কিসের ডিস্টার্ব হচ্ছে তোমার তোমার? কি বলছি, সবসময় এইসবগুলো করবে না, সবসময় মানুষ সহ্য ক্ষমতা। এক মারবো একদম। মেরে কথা রাখো, বলতে জানে না, খালি উল্টো মেরে পাল্টা রাখো তুমি। কথা বলে লাগবে আমার সঙ্গে। আনানির মতো খালি কাজ করবা। তুমি আমার ডাকবে না ঘুম থেকে বলে দিচ্ছি। সৌদার বলে শো, নাহলে যা পরে করবে যাও। মাঝ রাতে জৌড়ো করছি। আমার নাটক করে ঘুমাচ্ছে, যেই আমি শোবো আমরা শুরু করে দেবো। No, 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 no. এই, তুমি মরলে ভালো হয় তোমার? হ্যাঁ, তুমি মরলে ভালো হয়? তুমি মরলে ভালো হয়? মরলে ভালো হয় তো? হ্যাঁ, দাও মেরে দাও। কি হয়েছে? দাও, দাও মেরে দাও। কি হলো? দাও মেরে দাও। আমি মরলে ভালো হয় তুমি মেরে দাও। আরে স্বপ্ন দেখেছি দাও, ভুল করে। তোমার নাটক বাজি আমি দাও। স্বপ্ন দেখছিলাম, তুমি দাও, দাও। স্বপ্ন দেখছিলাম। তুমি দাও। স্বপ্ন দেখছিলাম, আমি সত্যি কথা বলছি। আমি ঘরে শোবো না। আমি ঘরে শোবো না। স্বপ্ন দেখছি, আমি সত্যি কথা বলছি। মরে যাবো, তুমি নিয়ে ছাড়ো। স্বপ্ন দেখছি, সিরিয়াস বলছি। আরে ক্যামেরা ঢুকিয়েছি, ক্যামেরা। কি হলো? সিরিয়াস বলছি, আর কি মারছিলাম আমি? আসো কেন? কি হলো? যা আসো। खत्म बाय बाय टाटा गुड बाय गया